আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো মাসালা চা, যা সর্দি কাশির জন্য অত্যন্ত উপকারী। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. এর জন্য আমি নিয়েছি চা পাতা, লবঙ্গ, সবুজ এলাচ, গোলমরিচ আর চিনি, দুধ, পানি। এ পর্যায়ে আমি মশলাগুলো বেটে নিয়েছি। এরপর একটি পাতিলে পানি ঢেলে দিলাম পরিমাণ মতো, চিনি, গুঁড়ো মশলাগুলো ঢেলে দিব যতক্ষণ পর্যন্ত বলক না ওঠে, ততক্ষণ পর্যন্ত আমরা জাল দিতে থাকব। বলক উঠলে চা পাতা ঢেলে দিব, ভালোভাবে নাড়ব। এরপর দুধ দিব, দুধকে ভালোভাবে ফুটাবো। কালার অনুযায়ী চা পাতা কম বেশি দিব, আপনারা যেভাবে কালার পছন্দ করেন ওই কালার অনুযায়ী চা পাতা বাড়িয়ে দিবেন অথবা কমিয়ে দিবেন। আমার যেরকম ভালো লাগে আমি সেরকম করে দিলাম। আপনার যদি সর্দি লেগে থাকে আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এই রেসিপি অনুযায়ী চা বানাবেন, আপনার সর্দি 2 দিনেই ভালো হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল আমার মাসালা চা। সবাই বাসায় ট্রাই করবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আসসালামু আলাইকুম।